আমি পুরা ভয় পেয়ে গিয়েছি। আমি দুপুরবেলা শুয়েছিলাম, আমার প্রচণ্ড জ্বর। তো তারপর উঠেছি, আমার শরীরটা একবারে ঘামায় গিয়েছে। আমি উঠে বসে আছি, পরে চা খেলাম। খেয়ে এসে আমি ফোনে ভাবছি যে দেখি তো সবাই কি কমেন্ট করেছে। আমি তো কমেন্টের রিপ্লাই দিতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ আমি প্রচণ্ড অসুস্থ, আমার গলা শুনে হয়তো আপনারা বুঝতে পারছেন। তো আমি কয়েকটা কমেন্ট মাত্র দেখছিলাম এবং দু একটা রিপ্লাই করছিলাম, আর পাশ থেকে দেখি হঠাৎ নড়াচড়া করতেছে। আমি না পুরো ভয় পেয়ে গিয়েছি। মানে রুমে তো আমি একাই বসে আছি, আর ও এরকম করে নড়াচড়া করবে, ভিতরে ঢুকে শুয়েছিল, নড়াচড়ার কারণে এরকম হালকা করে বের হয়েছে বডিটা। দেখুন মানে কি ও এত চালু, আল্লাহ একটু পণ্ডিত। দেখুন কি সুন্দর করে নিজেই, মানে কাঁথাটা এরকম ছিল, ওর ভিতরে ঢুকে সুন্দর ঘুমাইছে। এরকম ছিল, মানে আগে আমি খেয়াল করি, আমি যদি ওকে পায়ে ফেলতাম বা চাপ লেগে যেত আমার পায়ের, তাহলে ও কী করতো এরকম, মানে দেখুন দেখে বোঝা যায় এরকম ছিল। পরে ও ঘুমের মাঝখানে হালকা একটু নড়ছে, নড়ার কারণে এরকম করে বের হয়ে গিয়েছে মাথা একটু কান। আমি পুরো অবাক হয়ে গেছি। দুষ্টু মানে যে আমার সোনা বিল্লাল ময়না পাখিটা আমার ঘুমু করেছে কাঁথার মধ্যে শুয়ে, এসে ঘুম সুন্দর করে ঘুমু করেছে। আপনারা আমাকে অনেক অনেক কমেন্ট করছেন। আমি সবসময় চেষ্টা করি আমার হাতের কাজ শেষ করে হলে রাতে হলেও আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে, যেন আপনাদের বিড়ালদের নিয়ে কোনো ধরনের কোনো কষ্ট আপনারা না পান। এবং আমার জানা থাকলে আমি অবশ্যই অবশ্যই হেল্প করি, এবং আমার সেই রিলেটেড ভিডিও থাকলে আমি সময় না পেলেও বলে দিই যে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। কিন্তু আমি প্রচণ্ড অসুস্থ। আমার কালকে রাতে আমি 2টার সময় হসপিটালে যাওয়া লাগছে। আমি হসপিটালে গিয়ে তারপর আমাকে অক্সিজেন নেবুলাইজ করার পর আমি শ্বাস নিতে পারছি। আমি শ্বাসই নিতে পারি না, একসঙ্গে কথাও বলতে পারি না, শ্বাসটা ফুসফুস থেকে টানতে হচ্ছে। তো এরকম পরিস্থিতি, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমার কেমন পরিস্থিতি। তো আপনারা একটু কষ্ট করে ওয়েট করুন, আর আপনাদের যা যা জানার কমেন্ট করে রাখুন। আমি ইনশাল্লাহ সুস্থ হলে সময় করে অবশ্যই আপনাদের সবার সব সমস্যার সমাধান জানা থাকলে দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো চিন্তা করবেন না। তো আজ এ পর্যন্তই, আমি কথা বলতে পারছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে দোয়া করি। আর আমার বেবিদের জন্য দোয়া করেন। ওদেরকে আমি একটু সেবা যত্ন করতে পারতেছি না, আমার খুবই খারাপ লাগতেছে। যাই হোক, আমি টাইম টু টাইম খাবার দেওয়ার চেষ্টা করছি, যাকে দিয়েই হোক। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।